এটা সাথে সাথে গরম পানি পাবেন ভাই, সাথে সাথে। এখানে লাইনটা দিবেন কলের সাথে, এটা হলো কল সিস্টেম। আচ্ছা, এটা কলের সাথে দিবেন জাস্ট এই যে এখানে। আচ্ছা, এই যে এখানে আছে, এই যে হটটা দিয়ে দিবেন, হটটা দিয়ে দিব। হ্যাঁ, আর এখানে স্টপ। আচ্ছা, এখানে মিডল বরাবর স্টপ। ওকে, আর এখানে দিলে নরমাল পানি পাবেন আপনি। এই যে বেসিন, হ্যাঁ, এটা সিঙ্কে আপনি লাগাতে পারবেন, বেসিনে লাগাতে পারবেন। এই শাওয়ারটা আপনি ইউজ করলে একবার আঙ্কুমান মডেল আপনি লাগালেন, সেক্ষেত্রে শাওয়ারটা আপনি লাগায় রাখলেন, হ্যাঙ্গিং করে গেলেন। হ্যাঙ্গিং এর জন্য আপনি একটা ই দিয়েছে, শাওয়ার হ্যাঙ্গিং এর জন্য একটা ই দিয়ে দিয়েছে, লক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, সামনে কিন্তু শীত আসতেছে, আর শীত উপলক্ষে করে কিন্তু অনেকে গিজার কিনতে চান। অনেকে আবার টেনশনে থাকেন যে ঠান্ডা পানি দিয়ে কিভাবে গোসল করব, কিভাবে অজু করব। সেক্ষেত্রে সব ধরনের চিন্তা কিন্তু একবার মুক্ত করে দিবে আজব এক কল কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিব, যেটা হচ্ছে গরম পানির কল। এবং শুধু গরম পানি না, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিও এটাতে পেয়ে যাবেন। তার মানে শীতের সময় আপনারা গরম পানি, গরমের সময় কিন্তু আপনারা নর্মাল পানি কিন্তু পেয়ে যাবেন। আর রয়েছে আমরা সোহানা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়, শপ নম্বর হচ্ছে 3। বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে সেলিম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আচ্ছা, এই যে কল এনেছেন ভাই, এটা কি মানে গরমে ঠান্ডা আর শীতে গরম পানি দিবে? অবশ্যই ভাই। আর এটা এই একটা কোম্পানি ভাই, লোটাস কোম্পানি, ফেমাস একটা কোম্পানি। এটা বিগত ওই 12 বছর ধরে চলতেছে। 12 বছর, এক যুগ যাকে বলা হয়েছে। ঠিক আছে, এটা ফেমাস একটা কোম্পানি। 2024 এ এবার লেটেস্ট মডেল নিয়ে আসছে ভাই। এটাই খোদাই করে লেখা আছে লেটাস, এই যে দেখেন। আচ্ছা, এই যে লেখা আছে লোটাস, লোটাস। আচ্ছা, এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা, অনেকে তো এই যে গিজার লাগাতে পারে না ভাই। হ্যাঁ, এইটাই হলো বড় বিষয়। দেখা যায় কি কেউ বাসায় আছে, গিজার লাগাতে অনেক সমস্যা, গিজারের লাইন করা থাকে না। অনেক পুরানো বাসায় এরকম গিজারের লাইন করা থাকে না। আর দেখা যায় সামনে শীত, প্রচন্ড শীত। শীতের মধ্যে দেখা যায় বাচ্চা পোলাপান, বৃদ্ধ মা বাবা, দেখা যায় বৃদ্ধ মা বাবা ফজরের টাইমে উঠে দেখো উজু করার সময় সে ঠান্ডা পানি, অ্যালার্জি সমস্যা, এভরি টাইমে যে কোনো টাইমে। বাচ্চা পোলাপান গোসল করে যদি দেখেন, ফুড গেটেড আছে, এই যে দেখেন এখানে তো বাচ্চাদের একটা ছবি আছে। আচ্ছা, মানে বাচ্চাদের জন্য এটা প্রযোজ্য 100%, সবার জন্যই আসলে। ঠিক আছে। আচ্ছা, এটা কতক্ষণ লাগবে গরম পানিটা পেতে? এটা সাথে সাথে গরম পানি পাবেন ভাই, সাথে সাথে। আচ্ছা, গরম পানি পাবেন। এটা যখন সুইচটা দিব কিভাবে দিব? এই যে দেখেন, এখানে লাইনটা দিবেন কলের সাথে, এটা হলো কল সিস্টেম। আচ্ছা, এটা কলের সাথে দিবেন জাস্ট এই যে এখানে। আচ্ছা, এই যে এখানে আছে, এই যে হটটা দিয়ে দিবেন, হটটা দিয়ে দিব। হ্যাঁ, আর এখানে স্টপ। আচ্ছা, এখানে মিডল বরাবর স্টপ। ওকে, আর এখানে দিলে নরমাল পানি পাবেন আপনি। আচ্ছা, দেখেন হিট এন্ড কোল্ড, হিটে দিলে আপনারা গরম পানি পাবেন, আর কোল্ডে দিলে কিন্তু ঠান্ডা পানি পাবেন আপনি। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা মানে যখন আমি অন করব, অন করার সাথে সাথে গরম পানিটা আমরা সাথে সাথে গরম পানি পাবেন। আচ্ছা, আর এখানে কি টেম্পারেচার শো করবে? হ্যাঁ, এই টেম্পারেচার শো করবে, দেখেন প্রত্যেকটা দেওয়া আছে টেম্পারেচার। আচ্ছা, প্রত্যেকটার সাথে দেওয়া আছে। আমি ছাড়বো ভাই, আমার এক বালতি তো আর গরম পানি দরকার নাই নাকি? না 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 না। আচ্ছা, এটা এরকম একটা গরম পানি দিবে, আপনি এক কাপ চা, একটা রং চা আপনি খেতে পারবেন। এরকম প্রযোজ্য আপনার গরম পানিটা দিবেন, চা বানানো যাবে। চা বানানো যাবে, মানে বলকানো গরম পানি লাগে, সেই গরম পানিটা দিবে। আচ্ছা, ধরেন আমার 30 লিটার বালতি, 30 লিটার বালতিতে আমি কি 2 লিটার পানি নিব? আচ্ছা, বাকি 28 লিটার ঠান্ডা পানি থাকবে। ঠান্ডা পানি দিবেন, সমস্যা নেই। আচ্ছা, সমস্যা নাই। ওকে, তাহলে এইটা দেখেন লাইন দেওয়ার পরে কি আমরা হিটটা দিতে হবে নাকি? হ্যাঁ, লাইন দেওয়ার সাথে সাথে আপনি গরম পানিটা পাবেন। আচ্ছা আচ্ছা। আর এটা তিনটা কোয়ালিটি ভাই, তিনটা মডেল আছে। একটা হলো আমি বলে দেই, দেখায় দেই, তাহলে বুঝতে পারবে। এই যে এটা হলো কলের সাথে, এটা ডাইরেক্ট কল। আচ্ছা, এটা ডাইরেক্ট কলের সাথে আপনি অপশন করতে পারবেন, এবং চাইলে আপনি একটা টি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যদি এক্সট্রা লাইন চান সেক্ষেত্রে আপনি লাইনটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এক্সট্রা লাগে না। হ্যাঁ, একটা কল ইউজ করছেন, চাচ্ছেন আর একটা কল ইউজ করতে, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন চাইলে। যার কারণে আমি টিটা এনে দেখাইছি যে দর্শকদের বুঝে নিতে পারে সেক্ষেত্রে। হ্যাঁ, আরেকটা হলো আপনার বেসিন। আচ্ছা, এই যে বেসিন, হ্যাঁ, এটা সিঙ্গে আপনি লাগাতে পারবেন, বেসিনে লাগাতে পারবেন, এবং লাগাই ইউজ করতে পারবেন। এটাও আপনি টুইন ইন ওয়ান অপশন পাবেন। ঠিক আছে, ওকে। আর একটা আছে শাওয়ার সিস্টেম। শাওয়ার সিস্টেম, এই যে শাওয়ার, এই শাওয়ারটা আপনি ইউজ করলে একবার আঙ্কুমান মডেল আপনি লাগালেন, সেক্ষেত্রে শাওয়ারটা আপনি লাগায় রাখলেন, হ্যাঙ্গিং করে গেলেন। হ্যাঙ্গিং এর জন্য আপনি একটা ই দিয়েছে, শাওয়ার হ্যাঙ্গিং এর জন্য একটা ই দিয়ে দিয়েছে, লক আছে। হ্যাঁ, লক আছে। আচ্ছা, আপনি শাওয়ার হ্যাঙ্গিং করতে পারবেন। ওকে, তাহলে এই তিনটা মডেল হবে নাকি? হ্যাঁ, এই তিনটা মডেল সেম ক্যাটাগরি, জাস্ট হচ্ছে যার যেরকম লাগবে ওরকম নেবে। আর এই টিটা লাগাবেন কিভাবে একটু দেখায় দেই, তাহলে ইজি হবে বোঝার জন্য। আচ্ছা, এই যে টিটা লাইনটা আছে, এই যে টিটা। আচ্ছা, এই যে দেখেন
এই যে সুন্দরভাবে লাগাই দিলেন। এখন শাওয়ারের লাইনটা আচ্ছা এই যে এখানে দিয়ে দিবেন। আচ্ছা এখানে দিয়ে দিলাম শাওয়ারের লাইনটা। আর এক্সট্রা একটা এই যে এখানে একটা দিয়ে দিবেন। আচ্ছা এক্সট্রা আরেকটা লাইন কিন্তু ইউজ করা যদি কল ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা ধরেন আমি 2 মিনিট করে সারা দিনে 20 মিনিট চালালাম ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসবে? একবার বিদ্যুৎ বিল সীমিত আসবে ভাই। আচ্ছা এটা 120 টাকা আসে কিনা সন্দেহ। আচ্ছা ঠিক আছে, সারা মাস যদি করেন 120 টাকা আসবে না ভাই। তাহলে দেখেন এইটার প্রাইস কত থাকবে ভাই? ভাই এটা প্রাইসটা আমি আরেকটু বলে দিই ভাই। এই যে আপনার এই যে একটা দেখেন একটা চাকনি দিছে যে বিশুদ্ধ পানি, আপনি বিশুদ্ধ পানি দিবে। দেখা যায় কি কিছু মানুষের আছে, মা বোনের আছে বা আমাদের মতো লোক আছে ভাইদের অ্যালার্জি সমস্যা, সেক্ষেত্রে অনেক ময়লা আসলে শরীরে অ্যালার্জি হয়, সেক্ষেত্রে আপনি একটা চাকনি পাচ্ছেন। আচ্ছা এটা যে আপনি পানিটা দিবে, এই পানিটা এই ছাকনির মাধ্যমে, এই ছাকনির মাধ্যমে দেখেন এই যে এটা দিবে, এটার সাথে একটা এক্সট্রা পাবেন। আচ্ছা এগুলো থাকবে একটা, এগুলোর সাথে এই যে এরকম ভাবে একটা ছাকনি থাকবে। আচ্ছা এবং এই যে এরকম প্রযোজ্য একটা থাকবে। আচ্ছা আচ্ছা এইভাবে ছাকনি আপনারা ছাকনিটা পাবেন। তাহলে ময়লা পানি আর ময়লা পানিটা আপনার থাকবে না। এটা কিন্তু আপনারা পরে আবার খুলে ওয়াশ করতে পারবেন এবং ময়লা পানিটা আপনারা ফিল্টারিং করে দিবে। যে শরীরে অ্যালার্জিতে আপনি বেঁচে থাকবেন। আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে। কোনটার প্রাইস কত থাকবে ভাইয়া? আর এটা প্রাইস থাকবে একটা ধামাকা একটা অফার ভাই। মার্কেটিং বর্তমানে প্রাইস আছে 4.5 থেকে 4,000, 4,500 টাকা। সেটা আমরা রাখতেছি না, একটা ধামাকা একটা অফার সোহানা এন্টারপ্রাইজে দিচ্ছে আপনাকে। মাত্র এটা আপনি যদি শাওয়ারটা নিতে চান ভাই, দাম কত থাকবে তাহলে শাওয়ার সহ? ভাই এই শাওয়ার সহ যদি নেন আপনার 3500 টাকা পড়বে। 3500 টাকা, 4,500 টাকা রাখবো না, 4,000 টাকা রাখবো না আপনার জন্য, শুধু আপনি ভিউয়ার্সের জন্য মাত্র 3500 টাকা। 3,500 টাকা হলে এই শাওয়ার সহ পাবেন। ডেলিভারি কি ফ্রি থাকবে? ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশ থেকে যেখান থেকে অর্ডারটা করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া এবং লন্ডন থেকে বাংলাদেশ যেখান থেকে অর্ডার করবেন আপনি ডেলিভারি চার্জ ফ্রি, বিমান ভাড়া ফ্রি। 3500 টাকা। হ্যাঁ 3500 টাকা। আচ্ছা ওকে, এরপরে হচ্ছে যেটা এরপরে হচ্ছে আপনার কলটা, সিঙ্ক সিস্টেম। না কলটা, কল সিস্টেমটা এই যে এটা কল সিস্টেম, এটা এবং এটা পাবেন মাত্র 3200 টাকা। 3200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা 32 টাকা হলে এটা ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এরপরে যেটা হচ্ছে সিঙ্ক সিস্টেম আছে। তারপর সিঙ্ক সিস্টেম পাবেন আপনি মাত্র সেম দামে পাবেন 3200 টাকা। যেটা নেন ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলে। এবং ভাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার এটা হলো একটা কোম্পানি, লোটাস কোম্পানি। ঠিক আছে, এটা কোম্পানিটা দেখে নেবেন। এরকম আরো কোম্পানি আছে, এটা কোম্পানি দেখাই দিছি, অবশ্যই লোটাসটা দেখে নেবেন। লোটাসটা কোনো অ্যাডভান্স লাগবে কিনা? আরেকটা দেখাই দিই ভাই, মানুষের না বুঝাইলে দর্শকরা বুঝবে না। এই যে একটা কোম্পানি আছে দেখেন, এটা কোনো মা বাবা নাই। আচ্ছা এটা কোনো ঠিকানা নাই, নাম নাই, যার কারণে এই কোম্পানিটা দেখে নেবেন। এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম। আচ্ছা ভাই, আচ্ছা যেটা বলছিলাম, অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। সেক্ষেত্রে তাহলে কিন্তু এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, আর যদি লেখা থাকে তাহলে এটা লোটাস। এখন অর্ডার করব কেমনে? কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই? অবশ্যই। এই যে অ্যাডভান্স, এই যে এই নাম্বারে দুইটা নাম্বার আছে, বিকাশ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি অর্ডার করতে পারবেন। এবং ঢাকার মধ্যে যদি আপনি আসতে চান আমার শপে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস সিটি কমপ্লেক্স, এবং ঢুকে নিচতলায় ঢুকে হাতের ডান দিকে চলে আসবেন, 3 নাম্বার দোকান। আর যারা আসতে পারবে না, কোনো অ্যাডভান্স লাগবে কিনা? 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করেন, 500 থেকে 200 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে পরিশোধ করে দিবেন। আচ্ছা ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।